ককাটেল পাখির প্রতিদিনের খাবার সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে ভিডিওতে। ককাটেল একটি ভীষণ আদুরে পাখি, যা পাখি প্রেমীদের কাছে খুব জনপ্রিয় এবং এটি সুদূর অস্ট্রেলিয়ার স্থানীয়। তারা প্যারাকিট বা টিয়া প্রজাতির এবং দৈহিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বন্য ককাটেল ধূসর রঙের হয়। পাখি প্রজননকারীদের দীর্ঘ এবং অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আজ এর অনেক মিউটেশন তৈরি হয়েছে। এর মধ্যে লুটিনো, ফন, গ্রে, হোয়াইট ফেস, সিলভার, পার্ল ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। মাথার ঝুঁটি দ্বারা এই পাখিটিকে সহজেই অন্য পাখি থেকে আলাদা করা যায়। মজার বিষয় হলো পুরুষ এবং মহিলা ককাটেলগুলি দেখতে একই রকম। আপনি যদি একজন অভিজ্ঞ প্রজননকারী না হন, তবে তাদের শনাক্ত করতে আপনার অনেক সমস্যা হবে। শুধু পাখিদের জানার জন্য নয়, তাদের খাওয়ানোর কৌশল এবং প্রজনন পদ্ধতিও জানার জন্য অভিজ্ঞ পাখি পালকদের পরামর্শ নেওয়া উচিত। ককাটেল পালনকে সহজ করতে নবীন প্রজননকারীদের সুবিধার জন্য এখানে খাবারের একটি তালিকা দিয়ে রাখলাম। 1. বীজ মিশ্রণ। 2. যে কোনো সবজি বা পাতা, যেমন পালং শাক, কলমি, পুদিনা পাতা, ধনে পাতা, লাল শাক, নিম পাতা, সজনে শাক ইত্যাদি। 3. যে কোনো সবজি, যেমন অ্যাসপারাগাস, ব্রকলি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, ঝিঙে, চিচিঙ্গা, শসা, সজনের ডাঁটা, মটরশুঁটি, শিমের বীজ, কাঁচা পেঁপে, পটল, মূলা ইত্যাদি। 4. যে কোনো ফল, যেমন আপেল, স্ট্রবেরি, ফুটি, তরমুজ, পেঁপে, নাশপাতি, পেয়ারা, কামরাঙা, আমড়া ইত্যাদি। 5. সমুদ্রের ফেনা। 6. ফোটানো এবং ফিল্টার করা বিশুদ্ধ জল একবার সকালে এবং একবার সন্ধ্যায় পরিবর্তন করে দেবেন। 7. সজনে পাতা সপ্তাহে 2 বার। এটি ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এবং সব ধরনের খনিজ সমৃদ্ধ। 8. প্রতিদিন অঙ্কুরিত বীজ। 9. সেদ্ধ বুটের ডাল সপ্তাহে 2 বার। 10. সপ্তাহে 2 বার শুকনো কুমড়ার বীজ। 11. অ্যালোভেরার টুকরো সপ্তাহে 2 বার। 12. ঠান্ডার জন্য তুলসী দ্রবণ। তাপ, হজম ও পালকের সমস্যার জন্য ঘৃতকুমারী বা অ্যালোভেরার দ্রবণ সপ্তাহে 1 বার বা চিকিৎসার প্রয়োজন অনুযায়ী দিন। সকালে 6 ঘন্টা রেখে তারপর পরিবর্তন করে স্বাভাবিক জল দিন। সবজি এবং ফলগুলি পরিবেশন করার আগে একটি বড় পাত্রে জলে 3 বার ধুয়ে ফেলুন। ফল দেওয়ার আগে বীজ ফেলে দিন। ককাটেল বার্ডের সিড মিক্সের অনুপাত: চীনা 3 কেজি, কাউন 1 কেজি 500 গ্রাম, সূর্যমুখীর বীজ 250 গ্রাম, পোলাও চালের ধান 1 কেজি 500 গ্রাম, ক্যানারি 1 কেজি, গুজি তিল 250 গ্রাম। বীজের মিশ্রণটি ভালো করে ধুয়ে 3 দিন কড়া রোদে শুকোতে হবে। তাহলে আর একবার বলা যাক শাকসবজি ও ফলের তালিকা। অ্যাসপারাগাস বা বাংলায় শতমূলি, ব্রোকলি, গাজর, শালগম। শাকসবজি, যেমন বাঁধাকপি, পালং শাক, কলমি শাক, লেটুস ইত্যাদি। মটরশুঁটি, মরিচ যে কোনো রঙের, সবুজ বা লাল। মিষ্টি কুমড়া, ঝিঙা, চিচিঙ্গা, শসা ইত্যাদি। আর ফলের মধ্যে রয়েছে আপেল, কলা, রসালো ফল, যেমন জাম, ব্ল্যাকবেরি, কালো জাম, ব্লুবেরি, ক্র্যানবেরি, রাস্পবেরি, স্ট্রবেরি। ফুটি বা তরমুজ, চেরি ফল, আঙুর, লেবু, আম, কমলা, পেঁপে, পিচ, নাশপাতি, পেয়ারা ইত্যাদি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ককাটেলরা ফল খেতে চায় না। সেক্ষেত্রে যারা একেবারে নতুন ককাটেল পুষছেন, তারা প্রথমে দেখবেন আপনার পাখি 2-1 দিন ফল খায় কিনা। খেলে তো ভালোই হয়, নিয়মিত দেবেন। তবে না খেলে ফল দেওয়ার দরকার নেই, শুধু ছোলা, দানা, জল ও শাকসবজি দিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।